বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আই ডক্টর খুবাইব আজ্জা হাসর বাবতে হতা হইম। হাস হদিয়ান কি জিনিস আর হদইলে হাস আছে কি কি জিনিসের জরিয়া বেশিসা কি কি জিনিসের জরিয়া হাস ও আর হাসও ইদইলে গরম মাঝে হোম রেমিডি হিসাবে গরম মাঝে নিজরে নিজে সেলফ কেয়ার মানে নিজরে নিজে কি এলাজ করি ফেজুম আর হন হালতম মাঝে ডাক্তার আছে যাই আরো মানে ট্রিটমেন্ট লো করিব এলাজ লো করিব ইম বেকুন অনরারে জানা দিম। بسم الله الرحمن الرحيم وإذا مرضت فهو يشفين ফইলে শুরুর মাঝে হাসদিয়ান কি জিনিস বুঝিত চাইলে হাসদিয়ান কাদা আর গার বুতরে আর নেহাসর রাস্তার মাঝে হনক কাদা আঘাত নোয়াই ফান হনক কাদা ডিস্টার্ব নোয়া ফান নেহাসর রাস্তা হামেশা ক্লিয়ার থাকিবাল্লা বলি আল্লাহর মাঝে কাদা দিয়ে দে হেফাজতর সিস্টেম তইলে হাস হদইলে আসান কইলে উগয়ে দে ড্রাই কফ আর উগয়ে দে প্রোডাক্টিভ কফ ড্রাই কফ হদি বা আরা হাসিলে লেট্রানো নিয়ে লিব এই লেট্রানো নিয়ে এলে হাস দিবা আসিবারে সোয়ানা হাস ড্রাই কফ বলি হ আর উগয়ে দে বিজা হাস প্রোডাক্টিভ কফ জিবাম মাঝে আরা যে হাসম মাঝে আরা তো লেট্রানি হলে আর সিনাম মাঝে আছে জাম মিক্কা ফিল করা যায় এবারে প্রোডাক্টিভ কফ বলি হ তাহলে হন হন হালত বেশিসা হন হন হালত মাঝে আরা হাস দিয়ান অহন করতে চাইলে হইলে শুরুর মাঝে নেয়াসর রাস্তার মাঝে যদি হনকাদা আঘাত হয়ে দইলে নেয়াসর রাস্তার মাঝে হনকাদা ডিস্টার্ব হয়ে দইলে হিয়ানো জোরে হাস যেন নাকি নেয়াসর রাস্তার মাঝে দুল গললি ইয়াতো নেয়াসর রাস্তার মাঝে দোয়া গললি আর নেয়াসর রাস্তার মাঝে মিউকাস হদো নাড়া আড়া জিনিস বাসত মাঝে নেলে হি নজরিয়া হাস দিয়ান ও হাস হইলে নেয়াসর রাস্তার তো জিন আঘাত হয়ে হিন্দাসে ক্লিয়ার হয়ে যাগই হিয়ান কাদা সবব ইয়ানা কাদা মানে খফ ওদে হাসে দে কাদা খস আর খানে ইদে ভাইরাস ইয়া তো ব্যাকটেরিয়া ফুককল ভাইরাস ফুককল ইয়া তো ব্যাকটেরিয়া ফুককল নিয়ে আসে রাস্তার মাঝে গইলে দইলে হিনজরেও হাস যেন নাকি আর দেশের মধ্যে টক বই বলি হ ফ্লু ইয়া ইংলিশের মধ্যে ফ্লু হ কোল্ড হ মানে ঠান্ডি বিয়ারাম হিবা মাজিও ইবা ভাইরাস জরিয়া ও এ ভাইরাস হিবা জরিয়া দাসে ঠান্ডি বিয়ারাম হইলে ভাইরাস হিবা জরিয়া ঠান্ডি বিয়ারাম হইলে দইলেও হাস বিয়ারাম হিয়ান ও আর গুয়েদে ব্যাকটেরিয়ার ইনফেকশন ব্যাকটেরিয়া যেন নাকি টিবি বিয়ারাম আছে আর অন্য ব্যাকটেরিয়ার দাসে ব্যাকটেরিয়া জরিয়া ওদে ফেসার বিয়ারাম অকল আছে এহি নমাজিও হাস বিয়ার হাস দিয়ান ও আর গুয়েদে এস্তমা দোনি বিয়ারাম জরিয়াও হাসিয়ান ও আর গুয়েদে দোয়া হন আর যদি স্মোক গরি দইলে দোয়া হাত দইলে এই বাজুরেও হাস দিয়ান ও আর গইদে কেসু কেসু মেডিসিন দাবাই জরিয়া হাস দিয়ান ও যেন নাকি হাইপারটেনশন হাই ব্লাড প্রেশার বিয়ারাম মাঝে ইস্তেমাল করে দে দাবাই আছে ইনালাপ্রিল হেন্দিলা দাবাই হিন জরিয়াও হাস দিয়ান ও তইলে হাস ওই দইলে আর তো গরম মাঝে নিজের নিজে কি করি ফাইজুমান কইলে হাঁস বেশিসা হাঁস 3 হাফতার ভিতরে গম যাবই 3 হাফতার ভিতরে গম যাবই দিয়ে তোলা আর তো খেয়াল রাখা পড়িব দে হাঁস মত আছে ডাক্তার আছে জনান জরুরত ন হাঁস ইয়ান কইলে 3 হাফতা টাইম লাগবো গমতি বা 2 হাফতার মাঝে গম যাবই তইলে হাসি বাজুরিয়া আর তো হাসিলে বেশি অশান্তি ফিল করা যা ডিস্টার্ব ও নিজর দাসে লাইফ স্টাইল মধ্যে দাসে ডাব্বা করে দে তোলা হাস গমে যাবে বলে গরম মাঝে সেলফ রেমিডি হিসাবে সেলফ কেয়ার হিসাবে গরম মা কি করে পারিবা কইলে হইলে শুরুর মাঝে হাঁস দইলে ফানি বেশ করে হা ফুরিব তাকে গাম মাঝে যেদুন ফানি লাগে হেদুন বরাবর তাকে ফান হাইড্রেটেড অফান আর খানে দে রাইতা যদি নেড় দইলে মানে নেড়িবাসত হাঁস বেশি দইলে মানে বালুসের এটা তো উসল করে দিলে বালুস দোয়া ইয়া তো তিন্ন যদ্দু জরুর তোলে মানে মাথার হেডা তো উসল করে দিলে হাঁস একখানা করি হমইব তইলে আর একখানে ইদে নিয়াসর রাস্তার মাঝে বা সতমা যখন দুইল আতিকে দাসে দোয়া ইয়া তো দাসে নিয়াসর রাস্তার মাঝে আড়া মিউকাস হিন যদি নেলে দইলে হিন ক্লিয়ার হয়ে যাবে বলি
একা একা গরম পানির মধ্যে কিনি করে নুন দিয়ারও খলকলা ঘন ঘন খলকলা করলিও ইবাদ আছে মিউকাসিন ক্লিয়ার হয়ে যাবে গই আড়া আড়া জিনিস ক্লিয়ার হয়ে যাবে হাসম মজদে হাসি বাদ আছে আরাম হইব আর আধ্যান ইম্পর্টেন্ট রেমিডিস হয়ে দে মধুর মাঝে দুই চামিচ 4 চামিচ 2 চামিচ লইয়ার আছে মধু এক গলস গরম পানির মাঝে দিলে দে বাদ আছে কিনি করে লিমন হসির রস দিছে বিদিয়ারও হিন্দিলা ঘন ঘন খাইলিও হাসত আরাম পাইবা আর কই দে জিঞ্জার জিন আদা মজুদ আছে বেশি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টস আছে আর অন্য অন্য ফাইটোনিউট্রিয়েন্টস সকল মানে ইম্পর্টেন্ট জিনিস সকল আছে এতলা ফ্রেশ আদা জিবা আছে বা এন্দিলা কিনি করে হাড়িলে আরো গরম পানির মধ্যে দিয়ে এবারে আছে আর কিনি করে ওষুধে মধু দি ফাইলে ইয়াত আছে লিমন হসের রস দি ফাইলে আরো ভালো হইব হিনর আছে ঘন ঘন খাইলে মানে হাসত আছে কিনি করে আরাম পাইবা তো হন হালতর মাঝে মানে হন্দিল্লা হালতর মাঝে আর তো ডাক্তার আছে যাইরো এলাজ লও করিব কইলে অসে যদি 3 সপ্তাহ তোলারও হাঁস বিষয় গিয়ে হইলে আর হাঁসের পাতি গাছ জ্বর আছে দইলে আর হাসিলে যদি অসে যদি লো হাঁসার মাঝে যদি লো আইত দইলে আর সিনার মাঝে যদি পেইন লাগে দইলে বেশ লাগে দইলে নিজের তবিয়ত গঙ্গুরে খারাপ হয়ে গিয়ে হইলে হেন্দিল্লা হালতর মাঝে ডাক্তার আছে যাইরো ডাক্তারের বুঝা করিব বুঝাইলে ডাক্তারের চাই আরো জিয়ানোর জরিয়া হিয়ান থোয়াই আরো হিয়ানোর এলাজ দিব দিলে হিয়ান মোতাবেক আমল করলে ইনশাআল্লাহ হাসবে হাসত দাসা আরা গমে যায় ফেজুম আশা করি অনরা হতাইন ফুনিয়ারও বুঝি ফেজ হাঁস দিয়ান কি জিনিস বুঝি ফেজ হাঁস হডলে আছে দিয়ে আনো বুঝি ফেজ কি জিনিস জরিয়া বেশিসা কি জিনিস জরিয়া হাঁস দিয়ে আনো বুঝি ফেজ আর গরম মাঝে ট্রিটমেন্ট কি লো করিব দে কতদিন লাগে দে হাঁস গমে যাবে বিল্লা আর দাসে হন হালতর মাঝে ডাক্তার আছে যা করিব হিন বুঝি পাইছো বলে আশা করি আর জনীয় বুঝি পারিবল্লা আর জনীয় ফায়দা হাসিল করে পারিবল্লা অন আজন হাসিও পৌঁছাইবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু بسم الله الرحمن الرحيم وإذا مرضت فهو يشفين